নমস্কার। দেখুন, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যায় কিনা। এবার আমি দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসছি যে আচ্ছা, অ্যালার্জি কি কি কারণে হয়। দেখুন, অ্যালার্জি এমন একটা কোনো ইনফেকশন না, কোনো একটা অ্যালার্জেন ভিতরে ঢুকে আমাদের শরীর থেকে হিস্টামিন প্রচুর পরিমাণে বেরোবে। সেই হিস্টামিনের তো কতগুলো কার্যক্রিয়া আছে যার জন্য আমাদের অ্যালার্জিক যে সিমটমগুলো হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, আর একটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে স্নিজিং হওয়া, এবং অনেক সময় ভ্যাসিস স্প্যাজম হয়, অনেক সময় কোনো কোনো জায়গাতে ফুলে ওঠে, যেমন চোখের পাশে অথবা ঠোঁট কারো কারো ক্ষেত্রে, বা অন্য কোথাও স্কিনের উপর র্যাশ হয়, বা কোনো খাবার খেলে সেটা র্যাশ হতে থাকে, বা অনেকে শ্বাসকষ্ট হয়ে থাকে। দেখুন, এই যে অ্যালার্জি হয়, এই বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি একটা জেনেটিক্যাল প্রেডিসপোজিং ফ্যাক্টর থাকে, সবসময় নয় কিন্তু ডেফিনেটলি। এই অ্যালার্জির ব্যাপারটা ক্রমাগত কোনো অ্যালার্জি যদি আমাদের শরীরে ঢোকে তাহলেই যে অ্যালার্জি হবে সেটাও নয়। দেখুন, আমাদের এখন এনভায়রনমেন্ট এমন একটা পর্যায়ে চলে এসছে যে বিভিন্ন রকমের পলিউটেন্ট আসার জন্য আমাদের আগে যাদের অ্যালার্জির প্রবলেম কম ছিল, সে অনেক কম পার্সেন্টেজের পেশেন্টের হতো, এখন কিন্তু অনেক বেশি হচ্ছে। আমাদের প্রচুর পরিমাণে ড্রাগ ইউজ হয়, যে ড্রাগগুলো দেখা যাচ্ছে যে আমাদের ইমিউন সিস্টেমকে একটু ডিভিয়েটেড করছে, তার জন্য অ্যালার্জির একটা প্রবণতা আসছে, এবং এনভায়রনমেন্টাল বিভিন্ন রকমের চেঞ্জ হচ্ছে, সেগুলোর জন্য আমাদের এই অ্যালার্জির প্রবণতা আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। এই যে অনেকগুলো কারণ আমি অলরেডি বললাম, একটা হলো জেনেটিক্যাল, একটা এনভায়রনমেন্টাল, আর একটা হচ্ছে ড্রাগ ফ্যাক্টর। এছাড়াও আমাদের এই যে আমাদের লাইফস্টাইল বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, তাতে কিন্তু অ্যালার্জির একটা প্রবণতা আসছে।